স্বপ্নের গল্প, জাদুর রাজ্য আর মজার অভিযানে তোমাকে স্বাগতম অলির রূপকথার দেশে। এক হাড় কাঁপানো শীতের রাত। আকাশে চাঁদ লুকিয়ে আছে মেঘের আড়ালে। জঙ্গলের সরু পথে একা হাঁটছে গ্রামের রাখাল বালক রাখাল। চারিদিকে কেউ নেই, শুনশান রাস্তা। আহা, আজ যেন শীতটা বেশি লাগছে। মণিমালা একা ভয় পাবে না তো? আমাকে তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে হবে। বাঁচাও, কেউ আছে? আমাকে সাহায্য করো, আমি বিপদগ্রস্ত। এই কণ্ঠ, কে ওখানে? এত গভীর জঙ্গলে কে ডাকে? নিশ্চয়ই কেউ বিপদে পড়েছে, আমাকে সাহায্য করতে হবে। তুমি তো পড়ি। আচ্ছা, ভয় পেও না বন্ধু, আমি তোমাকে সাহায্য করব। আমার ডানা, আমি উঠতে পারছি না। চলো বন্ধু, আমাদের কুড়ে ঘরে নিয়ে যাই। আমার বোন মণিমালার সেবায় তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। দাদা, এই যে পরী, কোথা ছিল এই পরী? আহত অবস্থায় জঙ্গলে পড়েছিল, তাই নিয়ে চলে এসেছি। তোমাদের ভয় নেই, আমি তোমাদের কোনো ক্ষতি করব না মণিমালা। শুধু কয়েকটা দিন আশ্রয় চাই। আমার ডানাটা ঠিক হয়ে গেলেই আমি চলে যাব। কিন্তু আমাদের ঘরে তো থাকার জায়গা নেই, আমরা গরিব মানুষ, একটাই তো ঘর। মণিমালা, উনি অতিথি আর অসুস্থ। আমাদের যা আছে তাই দিয়েই সাহায্য করতে হবে। কিন্তু গ্রামের মোড়ল যদি জানতে পারে, তোকে আস্ত রাখবে না। আমাদের সাবধানে যা করার করতে হবে। দাদা, আমি ওর ডানায় ওষুধ লাগিয়ে দিচ্ছি। তুই দেখ, ও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আমার অনেক আরাম লাগছে, এখন একটু সুস্থ বোধ করছি। তোমরা মানুষ হয়েও কত দয়ালু। সেই রাত থেকেই শুরু হয় এক মানব আর পরীর অদ্ভুত বন্ধুত্ব। বন্ধু মণিমালা, আমার জগৎ চাঁদের আলোর দেশে ফিরে যেতে হবে, না হলে সবাই খুব দুশ্চিন্তা করবে। পরী বন্ধু, তুমি আবার আসবে তো? এই নাও নীল পালক। এই নীল পালক রাখাল বালক আমি তোমাকে দিচ্ছি। কোনোদিন কোনো বড় বিপদে পড়লে একে স্মরণ করো, আমি আবার আসব। বিদায় মণিমালা, বিদায় রাখাল বালক, তোমরা সবাই ভালো থেকো। যেখানে লোভ জন্ম নেয়, সেখানে ন্যায়বোধ ধীরে ধীরে মরে যায়। এই রাতেই জন্ম নিচ্ছিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। ওদের জমিটা না পেলে আমার শান্তি নেই। গ্রামের মাঝখানে এত বড় জমি আর আমি শুধু দেখে যাব? না, আজ রাতেই সব শেষ। কাল সকালে হইচই হবে, আর তখন রাখালি হবে চোর। এই, কে ওখানে? এই রাতে মাঠে কি করছিস? আমি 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 কিছু করিনি কাকু, আমি শুধু গরু খুঁজতে এসেছিলাম। তাহলে এটা কি হাড় পুঁতে রাখা কেন? ও বাবারে, এই ছেলে তো চোর। আমি আগেই বলেছিলাম ও ঠিক নয়। মিথ্যে কথা, মোড়ল কাকা আমাকে ফাঁসাচ্ছে। আমি নির্দোষ। চুপ! গ্রামে চুরি করে আবার মিথ্যে কথা। এই ছেলে গ্রামে থাকলে আরও চুরি হবে। ওকে গ্রাম ছাড়া করা হোক। একটি মিথ্যা, আর সেই মিথ্যাই হয়ে উঠল এক অসহায় পরিবারের সর্বনাশ। চলে যাও, এই গ্রামে থাকার কোনো অধিকার নেই। দাদা, আমরা কি করব? চলে গেলে আমি বাঁচব কিভাবে? ভয় পেও না মণিমালা, সত্য একদিন ঠিকই বেরিয়ে আসবে। যখন চারপাশে সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আশার দরজা খুলে যায় হৃদয়ের ভেতর।
এই পালকটা তুমি দিয়েছিলে নীলিমা, বলেছিলে বিপদে পড়লে ডাকতে। আজ আমরা সব হারিয়েছি। যদি তুমি সত্যিই আমাদের বন্ধু হও, তবে আমাদের ছেড়ে যেও না, সাহায্য করো। দাদা, দেখো, পালকটা আলো দিচ্ছে। কে আমার নাম ডাকলো? কে সেই মানুষ যার হৃদয় আজও ভরসা রাখতে জানে? আমি রাখাল। আমরা বিপদে পড়েছি নীলিমা। তুমি এসেছ, আমি জানতাম তুমি আসবে। অন্ধকার যত গভীরই হোক, একটা নীল পালকই যথেষ্ট আলো জ্বালাতে। যে মিথ্যা দিয়ে অন্যায় শুরু হয়, সেই মিথ্যাই একদিন নিজের পথ নিজেই দেখিয়ে দেয়। সত্য লুকিয়ে রাখা যায় না, মাটির নিচে চাপা দিলেও সত্য একদিন আলো দেখবেই। এই তো হার, মোড়লি চোর। হ্যাঁ হ্যাঁ, মোড়লি চোর। না না, এটা মিথ্যা। আমি কিছু করিনি। যে ভয় পায় সেই জানে তার অপরাধ। লজ্জা, গ্রামের লজ্জা, শাস্তি দাও, গ্রাম ছেড়ে যাও। হ্যাঁ হ্যাঁ, গ্রাম ছেড়ে যাও। অন্যায়ের মুখোশ খুলে গেল, আর ন্যায়ের আলোয় হারিয়ে গেল অন্ধকার। যেখানে দয়া আর সাহস একসাথে থাকে, সেখানে জন্ম নেয় সত্যিকারের জাদু। তোমাদের দয়া আমি কখনো ভুলব না। যেদিন আমি আহত ছিলাম, তোমরাই আমাকে বাঁচিয়েছিলে। আমরা কিছু করিনি নীলিমা। বন্ধুত্ব তো এমনই হয়, বিপদে পাশে দাঁড়ানো। আবার এসো, আমরা তোমাকে খুব মিস করব। বন্ধুত্ব কখনো শেষ হয় না। যতদিন তোমাদের হৃদয় সত্য থাকবে, আমি ততদিন কাছেই থাকব। বিদায় বন্ধু, বিদায়। উপকার কখনো বৃথা যায় না। সত্যের জয় হয়, আর বন্ধুত্বই সবচেয়ে বড় জাদু। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।